যদি ভিতরটা একটু দেখিয়ে দিচ্ছি আমি উপরে হচ্ছে ওরে ভাই এটা কিন্তু ছোটর মধ্যে প্রিমিয়াম উপরে হচ্ছে ডিপ নিচে নরমাল মোটামুটি কম বাজেটের মধ্যে এটা বড় ফ্রিজ বড় সাইজ মোটামুটি বাজেট কমের মধ্যে বড় ফ্রিজ এটার মধ্যে কিন্তু ব্ল্যাক কালার দেওয়া যাবে এটা ব্ল্যাক আছে এর মধ্যে আচ্ছা এটা হচ্ছে আপনার নরমাল আর এটা হচ্ছে ডিপ এটা কিন্তু টাচ ডিসপ্লে টাচ ডিসপ্লে যারা ডিপ বড় চাচ্ছেন তাদের জন্য এটা 341 লিটারের মধ্যে এটা যদি ভিতরটা একটু দেখাই এই পার্টটা হচ্ছে সম্পূর্ণ ডিপ অনেক বড় পার্ট হচ্ছে নরমাল 50-50 এর মধ্যে ভিতরে অনেক জায়গা আছে এবং এরপর তিনটা পকেট আছে নরমাল অনেকগুলো পকেট দেওয়া আছে এটার মধ্যে এই কালারটা ভাই আমি অন্য শোরুমে দেখিনি খুব সুন্দর একটা কালার এটা নতুন আছে কালারটা ফ্রিজটাও নতুন মিথ্যা কথা বলে লাভ নাই এটা হচ্ছে ডিপ আর এটা হচ্ছে নরমাল 50-50 এর মধ্যে এটা কিন্তু অনেক বড় ডিপ অনেক বড় ফ্রিজ ডিপ নরমাল দুই জায়গায় লাইট হবে ভাই এটা সবথেকে লেটেস্ট যে ডাবল ডোর যেটা 6/9 619 লিটারের মধ্যে ফুল ব্ল্যাক কালার ডিজিটাল ডিসপ্লে আচ্ছা টাচ সিস্টেম করা আছে এখানে সেন্সর সিস্টেম করা আছে এটা কিন্তু আপনার সম্পূর্ণ নন ফোস্ট ডিজিটাল ডিসপ্লে একটা ফ্রিজ এই পাশটা হচ্ছে সম্পূর্ণ ডিপ হবে আর এই পাশটা হবে সম্পূর্ণ নরমাল এটা ভাই এটা খুব হট মডেল না ভাই হ্যাঁ একদম আমাদের সবথেকে লেটেস্ট এবং সবথেকে রানিং মডেল এটা আর কি সিরিয়াল ইনভার্টার মডেল এটা ফুল ব্ল্যাক কালারের মধ্যে যদি ভিতরটা একটু দেখাই এই পার্টটা হচ্ছে ডিপ আর এই পার্টটা হচ্ছে নরমাল ভাই এইটা কিন্তু মানে আপনার নন ফ্রোস্টেড ফ্রিজ হিসাবে ভাই উপরে কিন্তু আপনি বরফ জমবে না কোনো বরফ জমবে না ডিপেও নরমালে কোনো বরফ জমবে না খুব শুধু খাবারটা বরফ জমবে এটা হচ্ছে 300 লিটার ডাবল ডোরের মধ্যে মডেল হচ্ছে 3JO এই হচ্ছে আপনার ভিতরের জায়গাটা মোটামুটি ভালো স্পেস আছে এটার মধ্যে অনেক বড় এমআরপি হচ্ছে 44,690 টাকা হচ্ছে এটা এমআরপি এটা 21% ডিসকাউন্ট দিয়ে 35,300 টাকা পড়বে এটা আজকে চলে আসছি ঢাকার মধ্যে আপনাদেরকে আমি এতটুকু কনফার্ম করব ঢাকার মধ্যে নিজস্ব বিল্ডিং এর উপরে সবচেয়ে বড় একটি শোরুম জিএসপি ইলেকট্রনিক্সে আচ্ছা আপনাদের শপের এই যে মানে যে শোরুমটা এটা লোকেশনটা একটু বলেন লোকেশন হচ্ছে সায়দাবাদ জনপদ মোড়ের ঢাল দিয়ে আসা ইসলামী হাসপাতাল অপোজিটে নিচতলা থেকে পাঁচতলা পর্যন্ত আমাদের সম্পূর্ণ শোরুম আমাদের আচ্ছা আপনার কাছ থেকে ওয়ালটন ফ্রিজ সর্বোচ্চ কত পার্সেন্ট ডিসকাউন্টে পাবে আমাদের এখানে সর্বোচ্চ 21% মতো ডিসকাউন্ট পাবে তারা 21% আর প্রবাসী যারা থাকে বিশেষ করে মিডল ইস্ট ইনশাআল্লাহ তাদের জন্য যতটুকু চেষ্টা করি সর্বোচ্চ ডিসকাউন্ট করার জন্য ইনশাআল্লাহ ওকে পরে সারা বাংলাদেশে কিভাবে কুরিয়ার নিতে পারবে সেটা বলেন তো ভাই সারা বাংলাদেশে হচ্ছে সুন্দরবন কুরিয়ার মাধ্যমে পাঠাই থাকি আমরা 1000 টাকা ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে তারা নিতে পারবে ইনশাআল্লাহ ওকে কোনটা দিয়ে শুরু করব বলেন এখন ওয়ালটনের সবথেকে যে ছোট সাইজ যেটা আর কি 132 লিটার মডেল হচ্ছে 1B6 এটার মধ্যে দুইটা কালার अवेलेबल আছে একটু ভিতরটা রেখে দিই উপরে হচ্ছে ডিপ আর নিচে নরমাল হবে আচ্ছা আপনার একটু ছোট ফ্যামিলি যারা আছে তাদের জন্য আর কি ফ্রিজটা একবারে ছোট মানে 4 জনের ফ্যামিলি হ্যাঁ ছোট ফ্যামিলি বা নিউ ম্যারিড যারা আছে তাদের জন্য 132 লিটার আমার পড়ছে 27,490 ডিসকাউন্ট দেওয়া হচ্ছে 21,700 টাকা এটার মধ্যে কিন্তু সেম গ্যারান্টি নিতে পারবে 12 বছর কম্প্রেসার গ্যারান্টি পার্সেল গ্যারান্টি 4 বছর 5 বছর সার্ভিস ওয়ারেন্টি এই দুটো ডোর আছে ডোরের গ্যারান্টি 3 বছর 1 বছর মধ্যে রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে আচ্ছা এগুলোর কালারও কিন্তু আছে হ্যাঁ এটার মধ্যে কালার अवेलेबल আছে ডিসকাউন্ট দিয়ে 21,700 টাকা আচ্ছা এটা হচ্ছে 1D4 157 লিটারের মধ্যে 5 স্টার রেটিং করা আছে এটার মধ্যে কালার अवेलेबल আছে যদি একটু ভিতরটা দেখাই উপরে হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নরমাল ওটা হচ্ছে এটা থেকে একটু বড় শুধু নরমালটা বড় ডিপটা সেম 132 আর 57 ডিপ সেম নরমালটা বড় ছোট 29,790 ডিসকাউন্ট দিয়ে 23,500 টাকা অনলি এটা ডিসকাউন্ট দিয়ে 23,500 আর এটা হচ্ছে 176 লিটার এটাও হচ্ছে 176 লিটার দুইটা মডেল আপনার যা সেটা হচ্ছে জিডিএল মডেল এটা হচ্ছে জিডিএইচ মডেল এই দরজা ডিজাইনটার জন্য জাস্ট 500 টাকা রেটটা বেশি হবে দুইটা ফ্রিজের মধ্যে ভিতরটা দেখাই দিচ্ছি 50-50 এর মধ্যে এটা কত লিটার ডিপ নিচে নরমাল 176 লিটার ভাই 50-50 এর মধ্যে 176 লিটার কালার अवेलेबल আছে এটা এমআরপি হচ্ছে 33,090 টাকা এটা হচ্ছে 33,690 টাকা এমআরপি ডিসকাউন্ট দিয়ে হচ্ছে 26,200 ডিসকাউন্ট দিয়ে 26,600 ডিসকাউন্ট দিয়ে হ্যাঁ ঠিক আছে আর এটা হচ্ছে 2A7 নন ফোস্টের মধ্যে নন ফোস্ট সুন্দর কালারের মধ্যে আসছে ইনভার্টার টেকনোলজি দেওয়া আছে যদি ভিতরটা একটু দেখিয়ে দিচ্ছি আমি উপরে হচ্ছে ওরে ভাই এটা কিন্তু ছোটর মধ্যে প্রিমিয়াম খুব সুন্দর একটা লাক্সারিয়াস ওভার প্রিমিয়াম ভালো সেলিং প্রোডাক্ট এটা আমাদের হ্যাঁ ভালো সেল হয় এটা আমাদের এটার বর্তমানে এমআরপি হচ্ছে 40,390 টাকা ডিসকাউন্ট দিয়ে হচ্ছে 32,000 টাকা ডিসকাউন্ট দিয়ে আচ্ছা 32,000 এটা হচ্ছে 1H5 যারা ছোটর মধ্যে ডুয়াল ফ্রিজ নিতে চাচ্ছেন 207 লিটারের মধ্যে কালার প্রিন্ট अवेलेबल আছে সুন্দর ডিজাইন করা আছে এখান দিয়ে যদি একটু ভিতরটা দেখাই আমি আপনার উপরে হচ্ছে নরমাল নিচে হচ্ছে ডিপ এবং চাইলে আপনারা ড্রয়ার খুলে ইউজ করতে পারবেন ড্রয়ারের সাথে ইউজ করা যাবে আচ্ছা আর আমাদের ফ্রিজগুলো কিন্তু অফিশিয়ালি যে গ্যারান্টি ওয়ারেন্টি ওই গ্যারান্টি ওয়ারেন্টিগুলো কিন্তু থাকবে হ্যাঁ এটা আপনার ওটা নিয়ে কোনো টেনশন করতে হবে না ইনশাআল্লাহ বাসায় লোক যে সার্ভিস করে দিয়ে আসবে যদি এটার এমআরপি হচ্ছে 37,390 টাকা হচ্ছে এটার এমআরপি এটা আমরা 21% ডিসকাউন্ট দিচ্ছি 37,390 21% ডিসকাউন্ট দিয়ে আসতেছে 29,600 টাকা ভাই ডিসকাউন্ট দিয়ে 29,600 এরপর দেখাবো হচ্ছে ওটা থেকে এক সাইজ বড় এটা হচ্ছে 2X1 জিডিএল মডেল এটা ফুল ব্ল্যাক কালারের মধ্যে কালার কিন্তু अवेलेबल আছে প্রত্যেকটা ফ্রিজে একটু ভিতরটা দেখাই উপরে হচ্ছে নরমাল আর নিচে হচ্ছে ডিপ ডোয়ার ফ্রিজ এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 38,890 টাকা হচ্ছে এটা বাজার মূল্য এটা 21% ডিসকাউন্ট দিয়ে আসতেছে 30,700 টাকা ভাই এটা 30,700 হ্যাঁ আর এটা হচ্ছে 2E0
এটা হচ্ছে 250 লিটারের মধ্যে। যদি ভিতরটা একটু দেখাই দিই, এটার মধ্যে কালার अवेलेबल আছে, নতুন কালেকশন। হ্যাঁ, এটার মধ্যে কালারও আছে ভাই, আরো দুইটা এটার মধ্যে কালার আছে। 50-50 আর্থ কুলিং সিস্টেম দেওয়া আছে। আচ্ছা, আর্থ কুলিং খুবই রানিং একটা মডেল আমাদের এটা। এটার বর্তমানে এমআরপি হচ্ছে 41,790 টাকা হচ্ছে এটা এমআরপি। এটাতে 21% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 33,000 টাকা ভাই, ডিসকাউন্ট দিয়ে 33, হ্যাঁ ডিসকাউন্ট 33,000 টাকা। এটা হচ্ছে 2D4 244 সিটারের মধ্যে। যদি ভিতরটা একটু দেখাই, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, মোটামুটি কম বাজেটের মধ্যে, এটা বড় সাইজ, মোটামুটি বাজেট কমের মধ্যে বড় ফ্রিজ। এটার এমআরপি হচ্ছে 39,490 হচ্ছে এটা এমআরপি, 39,490। এটা 21% ডিসকাউন্ট দিয়ে আসতেছে 31,100 টাকা। 31,100 টাকা, 31,100। আর এটা হচ্ছে 2B6, এটা আপনার ডিজিটাল ডিসপ্লে করা আছে এখান দিয়ে ভাই। এই মডেলটা ভাই আমরা আসলে মানে খুবই রানিং একটা প্রোডাক্ট আমাদের, অন্যান্য শপে দেখি না। এটার মধ্যে কিন্তু ব্ল্যাক কালারও দেওয়া যাবে, এটা ব্ল্যাকও আছে, ব্ল্যাকও আছে এর মধ্যে। আচ্ছা, এটা হচ্ছে আপনার নরমাল, আর এটা হচ্ছে ডিপ। এটা কিন্তু টাচ ডিসপ্লে, টাচ ডিসপ্লে, যারা ডিপ বড় চাচ্ছেন তাদের জন্য এটা। চারটা ডিপ, হ্যাঁ। এটা এমআরপি হচ্ছে 43,490 টাকা। ডিজিটাল ডিসপ্লে প্রোডাক্টগুলোতে আমরা কিন্তু 18% ডিসকাউন্ট দিচ্ছি এটাতে, 18% ডিসকাউন্ট দিচ্ছি। শোরুমে আসলে ইনশাআল্লাহ অনার করা হবে। চ্যানেলের নাম বলে কিন্তু একটু ভালো করে দিবেন। ভালো ইনশাআল্লাহ দেব বড় ভাই। আচ্ছা, কারণ অনেকে দেখি অনেক কিছু বলো তো, আসলে ওটা বললাম না, ওটা সর্বোচ্চ করা হবে ইনশাআল্লাহ। 43,490, 18% ডিসকাউন্ট দিয়ে আসতেছে 35,700 টাকা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই 35,700। হ্যাঁ নাই ভাই, এটা সবচেয়ে বড় কথা যেটা আমি আমি যে চিন্তা ভাবনা করি আপনাদেরকে বলি, যে এখন ওয়ালটনের প্রাইস মানে কোনো গুমন নাই, সব ফ্ল্যাশ। ওয়ালটনের ব্যবসায়ী গুমন নেই ভাই, ঠিক আছে, দাম তো পরে, ব্যবসায়ী গুমন নেই, রাইট। এটা হচ্ছে আপনার 2E4, এটা একটু বড়র মধ্যে যারা নিতে যাচ্ছেন, খুবই স্ট্যান্ডার্ড ভাই, হ্যাঁ সিলভার কালারের মধ্যে। এটার মধ্যে ব্ল্যাক কালারটা अवेलेबल আছে। এটা কিন্তু ইনভার্টার টেকনোলজি, হ্যাঁ ভাই। 100 টাকা 120 টাকা বিল আসবে, হ্যাঁ এরকম বিল আসবে বড়। চারটা ডয়ার আছে বড় বড়, কালার अवेलेबल আছে। এমআরপি হচ্ছে 46,690 টাকা, আমরা 21% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 37,000 টাকা ডিসকাউন্ট দিয়ে। এটা হচ্ছে 348 লিটার মডেল, হচ্ছে 3D8 GDL মডেল। এটা সম্পূর্ণ গ্লাস ডোর মডেল, বর্ডারলেস, ইনভার্টার সিস্টেম দেওয়া আছে। এটার মধ্যে দুইটা কালার अवेलेबल আছে। অনেক বড় ফ্রিজ, হ্যাঁ ভাই, উপরে ডিপ, নিচে নরমাল, বড় একটা ফ্রিজ, সম্পূর্ণ গ্লাস। কালারটা খুব নতুন সুন্দর একটা কালার আসছে। এটার এমআরপিটা হচ্ছে 51,390 টাকা, আমরা 21% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 40,600 টাকা ডিসকাউন্ট দিয়ে, 40,600। হ্যাঁ, আর এরপর দেখা হচ্ছে 3X7, যারা একটু বাজেট কমের মধ্যে বড় ফ্রিজ নিতে যাচ্ছেন 307 লিটারের মধ্যে। পাশে অনেক চড়া, ভিতরে অনেক জায়গা আছে, মোটামুটি কম একটু এর মধ্যে ভালো বড় ফ্রিজ। এটা অনেক বড় ফ্রিজ, 307 লিটার। এমআরপি হচ্ছে 46,190 টাকা, আমরা 21% ডিসকাউন্ট দিচ্ছি। ডিসকাউন্ট দিয়ে আসতেছে এটা অনলি 36,500, 36,500 টাকা। এটা হচ্ছে 3B0 341 লিটারের মধ্যে। এটা যদি ভিতরটা একটু দেখাই, এই পার্টটা হচ্ছে সম্পূর্ণ ডিপ, অনেক বড় পার্ট হচ্ছে নরমাল 50-50 মধ্যে, ভিতরে অনেক জায়গা আছে এবং এরপর 3টা পকেট আছে, নরমাল অনেকগুলো পকেট দেওয়া আছে এটার মধ্যে। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 50,990 হচ্ছে এটা বাজার মূল্য। এটা আমরা 18% ডিসকাউন্ট দিচ্ছি ডিজিটাল ডিসপ্লেগুলোতে 41,800 টাকা। 41,800 লিটার ভাই। এটা হচ্ছে 341 লিটার, 341। তারপর যদি বাইরে ফ্রিজগুলো দেখাই দিই, এটা হচ্ছে 2F1 261 লিটারের মধ্যে। এই পার্টটা হচ্ছে আপনার ডিপ, আর এই পার্ট হচ্ছে নরমাল। এটার মধ্যে কিন্তু কয়টা কালার আছে না ভাই? কালার अवेलेबल আছে, ব্ল্যাক কালার হবে এটার মধ্যে, ফুল ব্ল্যাক কালার। আচ্ছা, এটার মধ্যে আপনার সম্পূর্ণ নন ফ্রস্টের মধ্যে, খুব সুন্দর একটা ফ্রিজ, খুবই রানিং একটা প্রোডাক্ট আমাদের এটা। এটা বর্তমানে এমআরপি হচ্ছে 44,490 টাকা হচ্ছে এটা প্রাইস। আমরা 21% ডিসকাউন্ট দিয়ে 35,200 টাকা অনলি, 35,200। এটা হচ্ছে 3B0 341 লিটার 3B0 GDL মডেল। এটা ইনভার্টার সিস্টেম আছে, কালার अवेलेबल আছে বড় ভাই। যদি ভিতরটা একটু দেখাই, এই পার্টটা হচ্ছে সম্পূর্ণ ডিপ, আর এই পার্টটা হচ্ছে সম্পূর্ণ নরমাল। খুব সুন্দর একটা ফ্রিজ এবং দামও খুব রিজনেবলের মধ্যে। আচ্ছা, এটার বর্তমানে এমআরপি হচ্ছে 49,190 টাকা হচ্ছে এটা প্রাইস। আমরা 21% ডিসকাউন্ট দিচ্ছি, 49,190, 21% ডিসকাউন্ট আসতেছে 38,900 ভাই। এটা হচ্ছে 3D7 347 লিটারের মধ্যে, অনেক বড় ফ্রিজ ভাই। এই কালারটা ভাই আমি অন্য শোরুমে দেখিনি, খুব সুন্দর একটা কালার, এটা নতুন আছে কালারটা, ফ্রিজটাও নতুন, মিথ্যা কথা বলে লাভ নাই। এটা হচ্ছে ডিপ, আর এটা হচ্ছে নরমাল 50-50 এর মধ্যে। এটা কিন্তু অনেক বড়, অনেক বড় ফ্রিজ, ডিপ নরমাল দুই জায়গায় লাইট হবে ভাই। এটা ওকে, খুব প্রিমিয়াম একটা ফ্রিজ। বর্তমানে এটার মধ্যে কালারও আছে একটা। আচ্ছা, এবার হচ্ছে 49,890 টাকা, 49,890, 21% ডিসকাউন্ট দিয়ে আসতেছে 39,400 টাকা, 39,400 টাকা। আর কেউ যদি ভ্যাভারেজ কুলার নিতে চান, জায়গা সর্বদা আমরা ডিসপ্লে করতে পারিনি, ভ্যাভারেজ কুলারও আমাদের 3টা মডেল अवेलेबल আছে, ছোট, মাঝারি, বড়, 3টা মডেল আমাদের কাছে अवेलेबल আছে। প্রাইসটা বলে দাও যায় না? ওটা আপনার একটা হচ্ছে 58,900 টাকা এমআরপি। ওটা ডিসকাউন্ট দিলে আমরা মোটামুটি 47-48 এর মধ্যে বিক্রি করতেছি। 260 লিটার যেটা, 260 যেটা ওটা अवेलेबल চলে, ওটা अवेलेबल। আরেকটা সেটা থেকে ছোট আসছে, ওটা হচ্ছে আপনার 100 সামথিং আর কি। ওটার প্রাইসটা আমরা অবগত নাই, কিন্তু ওটা তো আমরা 21% ডিসকাউন্ট দিয়ে 21% আছে। হ্যাঁ, 21% আছে। আর এটা হচ্ছে 307 লিটারের মধ্যে, মডেল হচ্ছে 3X7 GDHDD মডেল। এটা টাচ সিস্টেমের মধ্যে। যদি আগামী 10 বছর মনে হয় ডিজিটাল ডিসপ্লে খুব রানিং চলবে নাকি ভাই? চলতেছে অলরেডি ভাই, অনেক রানিং চলতেছে। এগুলো তো একটা বড় যেতেই থাকে। এটা এইজন্য ডিসকাউন্টটা কমাই দিচ্ছে নাকি?
ডিসকাউন্টটা কম নয়, আসলে এটার মধ্যে পার্সিং আসে কম। আর এই ফ্রিজগুলো কোম্পানি যতই অর্ডার করি এক গাড়ি মালের মধ্যে মাত্র 1 পিস 2 পিস দেয়। আগে বেশি দিতে এখন আগে কম দেয়, হ্যাঁ এখন কম দিচ্ছে আর কি। 360 এমআরপি হচ্ছে 50,000 হচ্ছে 90 টাকার এমআরপি। এটা 18% ডিসকাউন্ট দিচ্ছি আমরা। 50,090 টাকা এমআরপি, আপনার 18% ডিসকাউন্ট দিয়ে আসতেছে 41,100 টাকা। 41,100 হ্যাঁ। আর এটা হচ্ছে 2H2 282 লিটারের মধ্যে এই কালার এই মডেলের মধ্যে এই ছোট ফ্রিজ খুব রানিং ভাই। হ্যাঁ এটা খুব ভালো চলে। ঠিক আছে, বাজেটের দিক থেকে হ্যাঁ এটা হচ্ছে আপনার ডিপ আর এই পার্টটা হচ্ছে নরমাল। জায়গাও ভালো, ছোট ফ্রিজ হলো, জায়গার ভিতরে অনেক গভীরতা আছে। ভিতরে তো ভাই অনেক, একটু যদি হাত দিতেন দেখাই দিতাম। মোটামুটি এক হাত প্রায় ভালো একটা স্পেস, ভালো স্পেস আছে ভিতরে। ঠিক আছে, 2H2 এমআরপি হচ্ছে 44,490 টাকা হচ্ছে এটা এমআরপি। এটা 44,490, 18% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 36,500 টাকা ভাই ডিসকাউন্ট। 36,500 টাকা। আর আসলে তো ভাই আসলে অবশ্যই ভালো একটা অনার হবে ইনশাআল্লাহ। ঠিক আছে, ভালো একটা ইনশাআল্লাহ অনার করব। আর এটা হচ্ছে 50-50 এর মধ্যে 312 লিটার মডেল হচ্ছে 3A2। এটা হচ্ছে আপনার ডিপ আর এই পার্টটা হচ্ছে নরমাল। এটা মনে ভালো এবং অনেকগুলো ডয়ার সিস্টেম, অনেকগুলো পকেট দেওয়া আছে সাইডে। আর ডিপটাও দেখেন, ডিপটা অনেক বড় ডিপ। ওয়ালটন সবসময় ডিপের উপরে মানে প্রেসার, ঠিক আছে, ডিপ ভালোটাই করে, কারণ আমাদের দেশে তো মানুষ চাহিদা ডিপের উপরে। এটা হচ্ছে 312 লিটারের ডিজিটাল ডিসপ্লে আর কি। এটা বর্তমান এমআরপি হচ্ছে আপনার 49,590 টাকা হচ্ছে এটা এমআরপি। এটা আমরা 18% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 40,700 টাকা ডিসকাউন্ট দিয়ে, 40,700। এরপর দেখা যাচ্ছে সব থেকে রানিং একটা প্রোডাক্ট 2N5 316 লিটার। এটা এমন কোনো সপ্তাহ নেই যেটা 10 পিস যায় না, এরকম 10 পিস যায় না, এরকম কোনো সপ্তাহ। খুব রানিং, মানে এই কালারটার জন্য এই ফ্রিজটা খুব ভালো চলতেছে। আচ্ছা, এটা হচ্ছে 2N5 316 লিটারের মধ্যে। এ হচ্ছে ডিপ, কিন্তু আপডেট করছে ভাই, কিন্তু গ্লাস ছিল না, গ্লাস করছে গ্লাসের মধ্যে। আর এই হচ্ছে আপনার নরমালটা। ওকে, অল ওভার দেখেন, এটা খুব সুন্দর একটা প্রোডাক্ট এবং এটা চাহিদা খুব ভালো চাহিদা এটা আর কি। 46,290 টাকা হচ্ছে এটা আমার পেটা। এটা আমরা 21% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 36,600 টাকা। 36,600 হ্যাঁ। এটা হচ্ছে 312 লিটার মডেল হচ্ছে 3A2। এটা জিডিএল মডেল। এটা কালার अवेलेबल আছে, এটা আমরা সিলভার কালার দেওয়া যাবে, এক কালার নিতে চলে দেওয়া যাবে, সিলভার এক কালার যেটা। এটা হচ্ছে আপনার সম্পূর্ণ ডিপ। এটা নরমাল 50-50 এর মধ্যে, ভালো পকেট আছে, স্পেসও ভালো আছে, পাশে চওড়া। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 46,690 টাকা হচ্ছে এটা বাজার মূল্য। এটা 21% ডিসকাউন্ট দিয়ে 36,900 ডিসকাউন্ট দিয়ে 36,900। এরপর দেখা যাচ্ছে সুন্দর একটা কালার আছে গোল্ডেন, এটা তো ভাই নতুন সুন্দর একটা কালার। হ্যাঁ এটা হচ্ছে 2H2 282 লিটারের মধ্যে ইনভার্টার টেকনোলজি দেওয়া আছে। যদি ভিতরটা একটু দেখাই, এই পার্টটা হচ্ছে ডিপ আর এই পার্টটা হচ্ছে নরমাল। প্রত্যেকটা ডিপের মধ্যে মোটামুটি টেম্পার গ্লাস নিয়ে আসা করতেছে এখন, আপডেট করতেছে। হ্যাঁ সব গ্লাস খুব হেভি না, খুব হেভি ভাই, এগুলো ভাঙবে না এগুলো। আচ্ছা, আর এই যে বক্সটা না একটা টেকনোলজি আছে, আমি দেখাই দিই। এটা মনে হয় যে আপনার কুলিংটা বাড়ানো কমন আর কি। এটা ঠান্ডাটা ভিতরে বেশি পাবে না কম পাবে, ওই সিস্টেমটা করার জন্য এটা করে দিচ্ছে। আচ্ছা, এটা এমআরপি হচ্ছে 44,990 টাকা হচ্ছে এটা এমআরপি। 282 লিটার ইনভার্টার। এটা 21% ডিসকাউন্ট দিয়ে 35,600 টাকা ডিসকাউন্ট, 35,600। এরপর দেখা হচ্ছে আমাদের সব থেকে রানিং ফ্রিজ 2B3 223 লিটার। এটা হচ্ছে 2B3 GD XX বর্ডার হবে। এটা হচ্ছে 2B3 GDL বর্ডার ছাড়া এখানে ডিজাইন হবে, এবং 2B3 GDL SC ফুল ব্ল্যাক কালারের মধ্যে ডিজিটাল ডিসপ্লে, ওটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে। হ্যাঁ তিনটা প্রোডাক্ট অ্যাভেলেবল। ভিতরটা দেখাই একটা করে, একটা দেখাই দিলে তো। এটা হচ্ছে আপনার, হ্যাঁ এটা হচ্ছে আপনাদের ডিপ এই পার্টটা, আর এই পার্টটা হচ্ছে নরমাল। ডিপ নরমাল দুটার মধ্যে লাইট পাবেন, আর্থ কুলিং সিস্টেম আছে, মানে ফুল প্যাকেজ ভাই। এই দেখেন এটার মধ্যে গ্লাস করে দিছে নরমালের মধ্যে, ডিপের মধ্যে গ্লাস করে খুবই আপডেট করছে ভাই, খুব প্রিমিয়াম করে দিছে। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 36,490 টাকা হচ্ছে বাজার মূল্য। এটা আমরা 21% ডিসকাউন্ট দিচ্ছি। এটা আসছে অনলি 30,400 টাকা। 30,800 টাকা জাস্ট 400 টাকার জন্য 400 টাকা ডিসকাউন্ট। 30,400 30,800। আর ডিজিটাল ডিসপ্লে নিয়ে 18% ডিসকাউন্ট পাবেন ওটাতে, ওটা মোটামুটি ভালো একটা ডিসকাউন্ট হবে। এটা হচ্ছে 213 লিটার মডেল হচ্ছে 2A3 ফুল ব্ল্যাক কালারের মধ্যে ডিজিটাল ডিসপ্লে করা আছে এখানে। একটু যদি ভিতরটা দেখাই, উপরে ডিপ নিচে নরমাল 50-50 এর মধ্যে 213 লিটার। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 37,790 টাকা হচ্ছে এটা বাজার মূল্য। এটা আমরা 18% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 31,000 টাকা ডিসকাউন্ট দিয়ে। এর মধ্যে একটা কালার আছে না ভাই, এটা আমার সিলভার কালার আছে। আর এটা হচ্ছে আপনার 213 লিটারের মধ্যে আপনার ডিজিটাল ডিসপ্লে ছাড়া আর কি। এটা এক্সএস মডেল, এটা উপরে ডিপ নিচে নরমাল 50-50 এর মধ্যে। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 35,190 ডিসকাউন্ট দিয়ে 27,800 টাকা। আমরা এখন আমাদের দেখাবো হচ্ছে ওয়ালটন সবথেকে লেটেস্ট যে ডাবল ডোর, যেটা 6A9 619 লিটারের মধ্যে ফুল ব্ল্যাক কালার ডিজিটাল ডিসপ্লে, টাচ সিস্টেম করা আছে, এখানে সেন্সর সিস্টেম করা আছে। এটা কিন্তু আপনার সম্পূর্ণ নন ফোস্ট ডিজিটাল ডিসপ্লে একটা ফ্রিজ। এই পাশটা হচ্ছে সম্পূর্ণ ডিপ হবে, আর এই পাশটা হবে সম্পূর্ণ নরমাল। এটা ভাই এটা খুব হট মডেল না ভাই? হ্যাঁ একদম আমাদের সবচেয়ে লেটেস্ট এবং সবচেয়ে রানিং মডেল এটা আর কি। 100% ফুড গ্রেড প্লাস্টিক। সব প্রত্যেকটা ফ্রিজের একটা ম্যানুয়াল ভোট থাকবে। আপনারা যারা অনেকে শোরুমে গেলে বি গেট বলে, বি গেট বলতে ফ্রিজ হচ্ছে শোরুমে থাকে না, এটা শোরুমের আউটসাইডে থাকে। গ্যারান্টি কম। এটা আপনার 12 বছর কম্প্রেসার গ্যারান্টি, পার্টসের গ্যারান্টি 4 বছর, ডোর গ্যারান্টি 3 বছর, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, আর 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। অবশ্যই আপনাদেরকে রেজিস্ট্রেশন করে দেওয়া হবে এটা। আচ্ছা, 1 বছরের মধ্যে কোনো বড় ধরনের সমস্যা নেই, ফ্রিজটা চেঞ্জ করে দেবো আমরা। ঠিক আছে। আর অবশ্যই আমাদের ফ্রিজের যে প্রাইসগুলো এখানে দেওয়া আছে, এটার সাথে আপনি চাইলে waltonbee.com এ ঢুকে প্রাইসগুলো মিলাতে পারবেন, যে আমরা প্রাইসগুলো কি বেশি দিয়ে রাখছি
বেশি দিয়ে ডিসকাউন্ট করতেছি না, সঠিকটা লাগাই রাখছি আমরা। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 1,16,990 টাকা এমআরপি। এটা ডিসকাউন্ট দিয়ে মাত্র 95,000 টাকা। শোরুমে আসলে চ্যানেলের নাম বললে, নাইমের নাম বললে আরো অনার করা হবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ জি। আর প্রবাসীদের জন্য কিন্তু প্রবাসীদের অবশ্যই স্পেশাল ডিসকাউন্ট থাকে, কারণ ভাইরা শোরুমে আসে না, ওইখান থেকে আমাদের অর্ডার করে দেয়, তো এইসব ওনাদের জন্য এক্সট্রা ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ, অবশ্যই করি। ঠিক আছে। আর আমাদের কিন্তু এটাতে তো অনেক ফাংশন আছে, যেটা বলি না, ইনভার্টার টেকনোলজি থাকবে, ভোল্ট রেজিস্টার আমরা ইউজ করতে হবে না, যেটা সবথেকে বড় কথা হচ্ছে ভোল্ট রেজিস্টার ইউজ করতে হবে না, এবং 100% ফুড গ্রেড প্লাস্টিক ইউজ করা আছে। আর এটা এমওস ইনভার্টার। হ্যাঁ, আর এটা হচ্ছে 563, ওটা থেকে এক সাইজ ছোট, এটাও ডিজিটাল ডিসপ্লে সিস্টেম করা আছে। এটা হচ্ছে আপনার এটা থেকে যদি একটু কমের, যেটা ডিজিটাল ডিসপ্লে ছাড়া হবে, সেম মডেল সেম সাইজ, ভিতরটা সেম থাকবে, ওটা অ্যাভেলেবেল আছে। এই পার্টটা হচ্ছে ডিপ আর এই পার্টটা হচ্ছে নর্মাল। এটা হচ্ছে 563 লিটার, মডেল হচ্ছে 5F3 GDL DD মডেল এটা। আচ্ছা, আর এটার বর্তমানে এমআরপি হচ্ছে 98,990, 21% ডিসকাউন্ট দিচ্ছি আমরা। 21% ডিসকাউন্ট দিয়ে আসতেছে 78,200 টাকা। 78,200 টাকা। এবং এটাও আপনার 12 বছরের গ্যারান্টি ওয়ারেন্টি, সব কিছু সেম থাকবে। এটা ইনভার্টার টেকনোলজি আছে, ভোল্ট রেজিস্টার ইউজ করতে হবে না। তারপর দেখা হচ্ছে সিঙ্গেল ডোরের মধ্যে যারা নন ফ্রস্ট নিতে যাচ্ছেন, 386 লিটার, মডেল হচ্ছে 3A6। আচ্ছা, ইকোজেন টেকনোলজি, ইন্টেলিজেন্ট ইনভার্টার টেকনোলজি আর ডুয়েল ফ্যান কুলিং, ঠিক আছে, ডুয়েল চারদিক থেকে ফলো হবে না ভাই? ফুল ব্ল্যাক কালারের মধ্যে, হ্যাঁ, ইনভার্টার টেকনোলজি আছে, বৃদ্ধি বেলেও কম আসবে। এমআরপি হচ্ছে 62,990, ডিসকাউন্ট দেওয়া হচ্ছে 49,900 টাকা, মানে 50,000 টাকা 100 টাকা কম। 100 টাকা। আর আসলে কিন্তু ভাই একটু চেষ্টা করবো 21% সর্বোচ্চ, পার্সেন্ট কিন্তু সব জায়গায় কম। আচ্ছা, সবাই একটু নরবর অবস্থা আছে, কিন্তু কেউ প্রকাশ করে না, বুঝতে পারছি, কিন্তু পার্সেন্ট সব জায়গায় কম পাচ্ছে। তারপর 21% দেবো, চেষ্টা করবো যে আপনি যেখান থেকে আসছেন, রিক্সা ভাড়াটা হোক, গাড়ি ভাড়া হোক, ওটা দেওয়ার জন্য ইনশাল্লাহ। আর এটা হচ্ছে 3E8, এটা হচ্ছে ওয়ালটনের সব থেকে বড় ডয়ার ফ্রিজ, 358 লিটারের মধ্যে। এটা হচ্ছে GDL মডেল, এটা উপরে হচ্ছে নর্মাল, নিচে ডিপ। যাদের ডিপ বড় দরকার, অনেক বড় ডয়ার সিস্টেম নিতে যাচ্ছেন, তাদের হিউজ পরিমাণ জায়গা আছে, চাইলে ডয়ার খুলেও ইউজ করা যাবে। এটাও গ্যারান্টি ওয়ারেন্টি সেম। এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে 51,790 টাকা। এটা তো আমরা 21% ডিসকাউন্ট দিচ্ছি, 51,790, 21% ডিসকাউন্ট দিয়ে আসতে সেটা আমাদের 40,900 টাকা অনলাইন। 40,900, হ্যাঁ। আচ্ছা, এরপর দেখা হচ্ছে 3F5 GD XX মডেল, এটা 380 লিটারের মধ্যে, খুব চমৎকার একটা কালার আসছে, ইনভার্টার টেকনোলজি দেওয়া আছে, 3 প্রিন্ট না ভাই? হ্যাঁ, 3 প্রিন্ট। এটা প্রাইসটা কিন্তু মোটামুটি দাম অনুযায়ী খুবই কম আছে, আর সাইজ যে বড়, ডিপ নিচে নরমাল, বড় একটা ফ্রিজ, যাদের ডিপ নরমাল দুইটাই বড় লাগবে তাদের জন্য সাইজটা। এটা এমআরপি হচ্ছে 51,390 টাকা হচ্ছে এটা এমআরপি। এটা আমরা 21% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 41,300 টাকা ডিসকাউন্ট, মানে প্রায় 10,000 টাকা ডিসকাউন্ট। হ্যাঁ, 10,000 টাকা মধ্যে ডিসকাউন্ট, 41,300। আচ্ছা, আর এটা হচ্ছে 356 লিটার, মডেল হচ্ছে 3F5 GDSDD মডেল। এটা ফুল ব্ল্যাক কালারের মধ্যে ইনভার্টার সিস্টেম করা আছে। যদি ভিতরটা একটু দেখাই, এই পার্টটা হচ্ছে সব ফ্যামিলি ইউজার ফ্রিজ না ভাই? হ্যাঁ ভাই, এটা মোটামুটি আমাদের বেস্ট সেলিং প্রোডাক্ট। এটা আমাদের এটা বেস্ট সেলিং প্রোডাক্ট। কত লিটার এটা? 380 লিটার। আপনার মডেল হচ্ছে 3F5 GDSDD, ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেম করা আছে, ফুল ব্ল্যাক কালারের মধ্যে। এমআরপি হচ্ছে 56,290 টাকা, ডিসকাউন্ট দিয়ে হচ্ছে আপনার 46,000 টাটাকা। 46,000 শোরুমে আসলে অবশ্যই এগুলোতে ভালো একটা অনার করা হবে ইনশাআল্লাহ। হিউজ পরিমাণ, হ্যাঁ, ডিপ ফ্রিজের কালেকশন আছে। এটা হচ্ছে ওয়ালটনের 145 লিটার, মডেল হচ্ছে 1D4, লাইট সিস্টেম করা আছে, এবং ভিতরে আপনার মোটামুটি ভালো স্পেস আছে এটার মধ্যে। এমআরপি হচ্ছে 31,190 টাকা হচ্ছে এটা এমআরপি। এটা 21% ডিসকাউন্ট থাকবে, আর 40,700 টাকা ডিসকাউন্ট দিয়ে 40,700। এটা হচ্ছে 300 লিটার ডাবল ডোরের মধ্যে, মডেল হচ্ছে 3JO। এই হচ্ছে আপনার ভিতরের জায়গাটা মোটামুটি ভালো স্পেস আছে এটার মধ্যে, অনেক বড়। এমআরপি হচ্ছে 44,690 টাকা হচ্ছে এটা এমআরপি। এটা 21% ডিসকাউন্ট দিয়ে 35,300 টাকা পড়বে। এটা 35,300 টাকা, হ্যাঁ। আর এটা হচ্ছে 255 লিটার, নতুন একটা কালার আসছে ব্ল্যাকের মধ্যে, বেশ সব মডেলই তো দেখতেছি আছে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার মোটামুটি ভালো স্পেস আছে, ডিপো লাইট আছে এটার মধ্যে। 40,890 টাকা হচ্ছে এটা এমআরপি। এটা আমরা 21% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 32,300 টাকা। এটা হচ্ছে 205, এটা হচ্ছে 2T5 মডেল। এটা সবই আছে, হ্যাঁ ভাই, সবগুলো মডেল অ্যাভেলেবল রাখছি। এটা হচ্ছে 205 লিটার 2T5 মডেল, 36,390 টাকা হচ্ছে এটা এমআরপি। এটা আমরা 21% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 28,800 টাকা। 28,800 টাকা, হ্যাঁ। আচ্ছা।